এ কত নম্বর সিটের মাছ দাদা? কত নম্বর সিটের মাছ? কি কত নম্বর সিটের মাছ? এটা 3 নম্বর। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও দাদারা একটু। আমরা আজকে সিসিআর ঝিলে দেখতে চলে এসেছি। ওয়েলকাম টু দ্য লাকি ফিশিং চ্যানেল। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করা আছে, কোনো অসুবিধা হলে যোগাযোগ করে নিতে পারেন। এ দেখুন আমাদের দাদা, পাড়ার দাদা একটা ছিপ ফেলছে। টোপ ছোড়াটা দেখুন। সিসিআরে টোপ ছোড়াটা দেখুন। এই যে আমাদের নন্দুদা টোপটি ছুড়লো। দাদা একটু মুখটা দেখি তোমার। আপনারা দেখতে পাচ্ছেন এখন একটি মাছ খেলানোর ভিডিও। 144 নম্বর সিটে। দাদা ভালো করে খেলাও, তোমার ভিডিও করছি। ঠিক আছে, তোলো না বড় মাছটা যেটুকানে আছে একবার। ঠিক আছে। কত নম্বর সিট? কত নম্বর সিট? কত নম্বর সিট? সিট নম্বর কত? 145। ঠিক আছে, ঠিক আছে দাদা, নামি দাও। দাদা মাছ যাচ্ছে, দেখবে। একটু বড় রুই মাছ খেলানো চলছে, মাছটা এগিয়ে আসছে। সুন্দর সাইজ রুই, সুন্দর সাইজ। অসাধারণ একটা রুই মাছ। দেখুন তো 1 2 3 উঠছে। হ্যাঁ আমাকে নিয়ে তুলুন তো একটু ভালো। এই তো উঠছে। ঠিক আছে, সামনে আয়, তবে মাছটা বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বন্ধ করে দিন। হ্যাঁ ছেড়ে দে, তারা বলবে কাল বসে আছে। এখানে আমি তুললাম। নন্দু, নন্দু টাকা, নন্দু টাকা, ওই নন্দু টাকা। চা না ঢেলে আগে ইয়ে করে দিই। রাখ তো। হ্যাঁ আমি তো নেই। বন্ধ করে দিন, ওইটা তো